এখানে দেশি বিদেশি ছোট বড় বিভিন্ন রকমের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমাদের সঙ্গে শেয়ার করবে মামুন ভাই। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনাদের এখানে তো ফ্রিজের অনেক কালেকশন আছে। হ্যাঁ, অনেক কালেকশন। কি কি ব্র্যান্ডের এবং কি কি মডেলের আছে ফ্রিজ আছে? হিটাচি আছে, শার্প আছে, মানে এমন কোনো ফ্রিজ নাই, কোম্পানির সব ফ্রিজে আছে, এভরিথিং ফ্রিজে আছে। আচ্ছা তাহলে আমরা কথা না বাড়াই, আমরা ফ্রিজ দেখি। আসলে একটা হলো শার্প, জাপানি টেকনোলজি ইনভার্টার, ঠিক আছে। শার্পের সামনের স্টিল কাজার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। দেখেন এই ফ্রিজটার পেপার সহ সেকেন্ড ফ্রিজ, কিছুদিন ইউজ করছে। ভিতরে দেখান কাস্টমারদেরকে। আচ্ছা ভিতরে এটা ডিপ, এটা হলো নন পোস্ট, ঠিক আছে। ইনভার্টার, এটা হলো ডিপ, নিচেরটা হলো নরমাল, ঠিক আছে। 241 লিটার ফ্রিজ। এটার মার্কেট প্রাইস মোটামুটি 71,000 টাকা আছে। এটা মোটামুটি আপনার ইউজ হয়েছে 2.5 বছর। আচ্ছা 2.5 বছর ইউজ হয়েছে। ভিতরের কন্ডিশন তো একেবারে নিউ কন্ডিশনের মতো আছে। দেখেন সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই, অ্যাভেলেবেল আছে সবকিছু, ঠিক আছে। আচ্ছা এখানে খুলে রাখার জন্য